আসি চল আজকে আমরা খুলি এগুলা খুল খুল ছেলেটা এনে রাখ এগুলো রাখো ভিতরে রাখো ভিতরে দাও গেট খুলে ভিতরে রাখো ছোটগুলো আগে ঢুকে এটা কি একটা একটা করে দেখ রাখো দাঁড়া করো এখানে দেখাও এটা দেখি সিংহ গিরগিটি এটা মনে গিরগিটি না এই কি এগুলো না এগুলো ছোট লাগবে এই দেখো হরিণ আচ্ছা হরিণটা কিনে রাখো এটা কি ক্যাঙ্গারু দেখি গিট দিয়ে রাখো গিট দিয়ে রাখো জেব্রা গিট দিয়ে রাখো গিট দিয়ে নাও এইখানে রাখো আচ্ছা এটা রাখো কি এটা কি কন্ডা এটা কি দেখো হইছে না মানে তারা করো বা কি এটা হরিণ এটা রাখো ভিতরে নাও গিট দিয়ে নাও হাতি হ্যাঁ না দাঁড়া করো কামিনী কোথায় রাখছো তুমি এটা কি তাই টাইগার এখানে টাইগার দাও এইখানে রাখো তুমি সাথ বলতেছেন কোথায় থাকবে কোন দিক দিয়ে যাবে এটা কি বানর বানরটা কোথায় রাখবো বলো তো কোথায় রাখবো বানরটা তার ক্যাঙ্গারু যাবে বানরটা কোথায় রাখবো কোথায় বানর কোথায় রাখবো ক্যাঙ্গারু এখানে লাফিয়ে যাচ্ছে আর এটা কি দেব গন্ডাটা কোথায় রাখবো বলো তার পান্ডা এটা পান্ডা কি খাবে এই কোন জায়গা এখানে রাখছো আচ্ছা ওই দিক দিয়ে কিছু থাকবে আচ্ছা সব শেষ গিট লাগিয়ে দিব আরেকটা আছে আছে এইখানে দাও শেষ গিট লাগিয়ে দেই শেষ তাই ফেলে আসো এগুলো রাখবা না এগুলো এখানে আসো দেখো এটা কি রক্ত খাচ্ছে এই দেখো রক্ত খায় এটা বাইরে রাখি যাতে ছোটগুলো না খাইতে পারে হ্যাঁ দেখ এটা কি এখানে না কোনো দিক দিয়ে রাখো এটা ভিতর ঢুকে যাবে তাহলে এখানে রাখি ওকে যেটা না তুমি পাহাড়া দাও এটা আমার ও হচ্ছে কি রক্ত খাচ্ছে দেখো তো শুরু করে দাও তাকে এখানে রেখে দিই ও সবার মাঝখানে থাকো আচ্ছা এখন এটা কোথায় রাখবো তাই বলো এটা বাইরে কার সাথে কথা বলবো তাই এটা তো পড়ে গেছে কোনটা ওর সাথে কথা বলছি গেট খুললে কিন্তু খেয়ে ফেলবে হ্যাঁ গেট খোলা যাবে না গেট খোলা যাবে না গেট খোলা হাম নাম
হাতি ঢুকে গেছে কিভাবে বড়টা? আল্লাহ হাতি কি ঢুকছে? বের করে দাও, হাতি বের করে দাও। আই হাতি দাঁড়াও, দাঁড়াও, গেট খুলে দিই। হাতি খাবি না। গেট খুলে বের করে দাও। লাগিয়ে দিছি। কোনো তো কেউ খেতে পারবে না। খেতে পারবে না। আমরা পাহাড়ে দিচ্ছি। এইটা এদিকে। আরে বেলা না চেলা ওই যে পার্কে যাচ্ছে। এই দেখো ছোট একটা বাঘের বাচ্চা আছে এখানে। এই যে বড় বাঘ, এই বড় বাঘটা এই যে এই ছোট বাচ্চাকে নিতে আসছে। এই যে নিতে আসছে। আচ্ছা তুমি ওকে নিয়ে এই যাও। যে ওকে বের করে দিয়ে নিয়ে যাবে। ওকে বের করে দিও। তোমার বাচ্চা। ওই তো একটা জেব্রার বাচ্চা আছে। কোথায়? ওই যে কোথায়? এই যে এটাই যে বের জেব্রার বাচ্চা আছে। দেখলো তো আসি। বলছি যে এইখানে জেব্রার সাথে রেখে দিই। আচ্ছা দিয়ে জেব্রা। গেট লাগিয়ে ফেলো। এই সিংহ তুই খাবে না জেব্রার বাচ্চাকে। এই যে এটা পড়ে গেছে বাচ্চা ক্যাঙ্গারুটা। সিংহর কি বাচ্চা আছে এখানে দেখ। ওই তো সিংহর বাচ্চা। খুলে দিব। আচ্ছা উটের বাচ্চা এই যে উটের বাচ্চা তোমার সাথে কথা বলবে। দেখো যে উট আর যে একটা উট জানি উট কথা বলতেছে। উটের বাচ্চা ভিডিওটা একসাথে হয়ে গেছে। বাঘ সিংহটাকে আমরা এই পাশে নিয়ে আসি। হাতির বাচ্চা আর কোন এনিমেলসের বাচ্চা আসেনি। আসছে আর আসে না। আর কোন এনিমেলস আসেনি। আর কোন এনিমেলস আসেনি। দেখো এই যে শো এটা এখানে পাতা খাবে, পাতা। এই যে পাতা খাবে। জিরাফ পাতা আচ্ছা, খাবে। কমলারিটা খা। চলো তোমাদেরকে ওদেরকে নিয়ে যাই। ওদেরকে নিয়ে যাচ্ছি। ওরা এখন বাসায় যাবে। ওদের বাসায় চলে যাচ্ছে। ওদের মা যখন আসবে তখন ওরা যাবে। এই লাগিয়ে দিবা। এই যে বড় একটা আছে এটা নিয়ে নাও। বাচ্চাকে দাও। সিংহ এই যে ওদেরকে আমাদের দেখতে এখন গেট খুলে দিয়ে এখন তো নিতে পারবে না, খাইতে পারবে না। একটু খুলে রাখে দাও, ছেড়ে রেখে দাও। এটা খোলা, যা ইচ্ছা তা করতে পারবে। তোমাদের কিন্তু আর আবার ফেরত আসতে হবে বাড়ি থেকে। না এটা এখন ওদের তাওসি এই যে এটা কিন্তু খেয়ে ফেলতে পারে, এটা সাইডে রেখে দিই। এটা বাইরে নিয়ে যাই। বাইরে থাকো। ও বাইরে থাকো। এখানে একটা নদী আছে। এই যে এটা আরেকটা আছে এই যে ছোট ছোট। নদীটি অনেক খারাপ। এটাও খেয়ে ফেলবে এটা। ও নদীতে গেছে। এটা হচ্ছে গিয়ে একটা ডাইনোসর। ডাইনোসর আমি দেখতে বলছি। ডাইনোসর এখানে থাকবে। এই যে বক, বকটা কি করব? বকটা কোথায় থাকবে? এই সাদা সাদা একসাথে রেখে দিই। ওকে সাথে সাথে একসাথে থাকো। সেটা এখানে রাখো। এখানে আরেকটা সাদা আছে। এই সাদাটা এটা তো সাদা কালো সাদা কালো সাদা কালো সাদা আছে। সাদা কালো সাদা কালো। এই বকটা দাঁড়াচ্ছে না। আচ্ছা বক দাঁড়াচ্ছে না? হ্যাঁ দাঁড়িয়ে আছে। দাঁড়ান, দাঁড়াতে হবে। ওকে কালো কালোর সাথে থাকবে। ভাল্লুক আর গরিলা। এই গরিলা ওকে মারবে না। গরিলা কি ঘাস খাচ্ছে? হ্যাঁ মনে ঘাস খাচ্ছে। ঘাস বেশি পছন্দ। এই বাঘটারে সাইডে রেখে দিই। এই যে ছোট হলুদ বাঘটা এখানে কোথায় রাখবো ওর এটা? মা তো আসেনি ওখানে। আর এটা সাইডে রেখে দিই। এই ছোট এটা কি করবে এটা? এদেরকে কাটবে। কাউকে খেতে পারবে না। একটু ভিতরেই থাকবে। তাওসি তোর কোনটা কোনটা পছন্দ হয়েছে এগুলোর মধ্যে? এটা পছন্দ হচ্ছে। এটা আমার এটা পছন্দ হয়েছে। সুন্দর না এটা? সাদা। এটা পছন্দ হচ্ছে। এটা জানি না আসলে কি। দেখি এটা আসলে সেটা জানি না আমি। তারপর আমার কাঠবিড়ালি খেতে পছন্দ হচ্ছে। কাঠবিড়ালি। হ্যাঁ আচ্ছা
আচ্ছা আর কোনটা বন্ধু এটা সুন্দর না এই যে এটা হ্যাঁ চিতাটা তুমি চিতা হলুদ এটা ভালো লাগে হ্যাঁ এটা কিন্তু সুন্দর আছে ছোট পান্ডা হ্যাঁ এটা পান্ডাই এটা ভালুক সাদা ভালুক আমাকে পান্ডার মতো লাগছে পান্ডা এরকমই থাকে আর আমার কাছে এটা ভালো লাগছে কি এটা এটা হচ্ছে ভালুক ভালুক সুন্দর আছে এটা কোন নামটা আর এটা হচ্ছে জিরাফটা এটা ভালো লাগছে জিরাফটা এটা সুন্দর এটা এটা কাঠ বলছি বিড়ালি এটা আমার ভালো লাগছে কত সুন্দর কাঠ বিড়ালি হ্যাঁ এটা বলছি এটা ভালো লাগছে ওকে পাতা দেখে তো আমার দেখতে ভালো লাগছে আবার আমার এটা পছন্দ হচ্ছে হ্যাঁ বক না হ্যাঁ এই যে লায়নটা এই লায়নটা সুন্দর না হ্যাঁ তোমার পছন্দ হয়েছে এটা আমার ফেভারিট আমার আর কোনো বলাই পছন্দ হয়নি হয় নাই না এগুলো অনেক আচ্ছা আমার অনেক রাত হয়ে গেছে এগুলো ঘুমাবে না হ্যাঁ এগুলো তো ঘুমাবে আমরা তো ঘুমাবো আচ্ছা চলো এগুলো আমরা এটা দরজা নাকি খোলা গেট লাগিয়ে দিই যাতে কেউ ওরা যাতে না চলে যেতে পারে আর ভিতরে ঘুমায় থাকবে ওরা, ঠিক আছে সবগুলোকে শুয়ে দিই আমরা এটা শুয়ে আছে এটা শুয়ে দিই এটা শুয়ে দিই সব শুয়ে দিই আমরা ঘুমাই ওইভাবেই থাকে ওদেরকে আমরা গুড নাইট বলে দিব গুড নাইট গুড নাইট গুড নাইট আবার কালকে দেখা হবে তোমরা সবাই ঘুমাও হ্যাঁ টাটা